হাত তুলে নাও। হাতটা বন্ধ হয়ে গেছে তো। হে ওয়েলকাম গাইস, স্যান্ডি ডে আউটসে তোমাদের স্বাগত। তো আজকে আমরা নতুন এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি। বলেছিলাম তোমাদের এক্সপেরিমেন্ট করবো আস্তে আস্তে করে আমাদের ব্লগে। তো আজকের আমাদের এক্সপেরিমেন্ট হচ্ছে এইটা, ভুট্টা খাওয়া। তো ভুট্টা খাবো। কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে সেইটাই হচ্ছে আজকের আমরা ভিডিওতে দেখাবো। তো এটার পরে যে জিতবে তার জন্য একটা পানিশমেন্ট আছে। সে যেই জিতবে না হারবে? যে হারবে, আই এম সো সরি। তো যে হারবে তো তার জন্য একটা পানিশমেন্ট আছে, সেটার জন্য দেখতে হবে। এবং সেই পানিশমেন্টটা কি হবে লাস্টে পর্যন্ত দেখবে, এবং এটা আমাদের চ্যালেঞ্জটা পুরো ভিডিও দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক, আর দেরি করবো না। খুব তাড়াতাড়ি ভিডিওটা মানে শুরু করব, খুব তাড়াতাড়ি শেষও করবো। মানে এটা একটাই আজকে আমাদের ফার্স্ট ডে, একটাই কি কত তাড়াতাড়ি কম নিয়ে বসছি। হ্যাঁ একদম কম নিয়ে বসছি। ফার্স্ট ডে অথবা সেকেন্ড ডে, হোয়াট এভার, যেদিনই পাবে তোমরা ভিডিওটা দেখতেই পাবে। তো আগে যায় কি পিছিয়ে যায় আই ডোন্ট নো কবে এটা আপলোড হবে। তো যখনই দেখতে হবে। তো শুরু করা যাক। হ্যাঁ, আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কি শুনতে পেয়েছো তো? বিলটা দাও, ঘন্টাটা বাজাও। ঠিক আছে, চলো শুরু করা যাক। তো আমার হাতে এখন চলে এসছে মোবাইলের মধ্যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ না জানি না। হ্যাঁ, এই যে স্টপ ওয়াচটা স্টার্ট করব। ঠিক আছে, আলোতে তো ঠিক আছে। এই যে স্টপ ওয়াচ স্টার্ট করিনি এখনো, তো স্টপ ওয়াচ স্টার্ট করব। স্টার্ট করলেই তোমরা দেখতে পাবে। আর কোথাও যাবে না কিন্তু, স্কিপ যেন না হয়। ভিডিওটা দেখবে, দেখার পরে সাবস্ক্রাইব যেন হয়। ঠিক আছে, চলো শুরু করা যাক। তো টাইম স্টার্ট। আরে তুমি ধরে বসে আছো কেন? দাঁড়াও, আমাকেও তো ধরতে দেবে। কি চুরি করছে এখন? স্টার্ট করার আগে তুমি চুরি করা শুরু করে দিলে। ধরে একদম দৌড়ানো, মানুষ দৌড়াবে কি? দৌড়ানোর আগে দৌড়ে চলে যাও, বেল বাজানোর আগে। চলো 1 2 3 স্টার্ট। স্টার্ট করিনি মুখে দিয়ে দিয়েছে, 1 পয়েন্ট কেটে যাবে। কামড়াইনি এখনো কিছু। চলো স্টার্ট। নিচেও না থাকে। কেস পড়েছে। একটাও নেই। দেখো স্টপ। যা আমার মুখে এখনো আছে। শালা মালটা চুপচাপ থাকে, খাওয়ার বেলা 1 নম্বর। হাঁপিয়ে গেছি খুব জোর। টাইমটা বলো কতক্ষণে শেষ করলে? 1 মিনিট 34 সেকেন্ড। দেখো আমি হেরে গেলাম। 1 মিনিট দেখা গেল 34 সেকেন্ড। দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, আলোটা রিফ্লেক্স পড়ছে। এই দেখো, আরে আলোটা আর এই 1 মিনিট 34 সেকেন্ড দেখেছো? একটু আগেই দেখা যাচ্ছিল। আরে বাবা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো যাই হোক,
এই হচ্ছে কেস। তো হায় রে, প্রথম দিন দ্বিতীয় দিন খেলেও হেরে গেলাম, ফার্স্ট দিন আমি বললাম জিতবো আমি আজকের দিনটা, ওকে ভালো মতন দেখাতাম মজা। যাই হোক, এবার হবে আমার শাস্তি, যাই হোক সেটাই মানতে হবে। তো চলো আসা যাক। ঠিক আছে, তোমার পানিশ হচ্ছে এই 1 বোতল জল শেষ করতে হবে। কি? এই 1 বোতল তুমি আগেই বলতে পারতে না, ওই জলটা খেতাম না। ও তাহলে ওটাতে পানিশ কি করে হলো? যা বাবা, আবার এই বোতলটা শেষ করব? এটা পুরো কি বাবা রে। এইটুকু পেট, দেখো পেটই নেই আমার, এইটুকু পেটের কিছু মধ্যে করার নেই, তুমি হেরে গেছো কেন? জিততে পারতে। নাও, এরকম না মানে হলো, এত বড় বোতল খাওয়া যায় বলো? খেতে হবে, ওটাই তো তাহলে কি লাভ হলো তোমার? ঠিক আছে খেয়েছি, চেষ্টা করছি, কিন্তু এর পরের দিন কোনো সময় যদি জিতি আমি, মাথায় রেখো পুরো একদম শেষ করে দেবো তোমায়। জয় বাবা। পুরো বাবা উপরে পুরো টুকুটুকু করছে জল, পুরো জল খেতে হবে কিন্তু। জয় বলো না, সবাই একটু সাথ দিও আমাকে প্লিজ, কারণ আমি জানি না পারবো কিনা। আমি তো টাইম দিইনি। টাইম তো এটাও টাইমে চলবে, হ্যাঁ। এটাও টাইমে চলবে, কিন্তু লাফাচ্ছ দিচ্ছি এখন, বাড়াবাড়ি করে ফেলছো। গ্লাসে ঢেলে খেতে পারো যদি এইভাবে অসুবিধা হয়। পুরো খেতে হবে। একটু কনসিডার করো না। পানিশটা কনসিডার? এই মাত্র জল খেলাম, তার আগেও জল খেলাম, বসার আগে ভিডিওর আগেও জল খেলাম, এত জল কেন বেশি কথা বললে বেশি তখন আর খেতে ইচ্ছা করবে না। মাথা হাত বলি দাও, মাথা হাত বলি দাও। জল খাওয়ার জন্য মাথায় হাত বুলিয়ে দাও? এই 1 বোতলের কোনো ব্যাপার না খাওয়া, তাড়াতাড়ি খাও। বলো সবাইকে সাবস্ক্রাইব করতে বলো, খাইয়ে নি গেলাম। আগে খাও জলটা, আগে দেখো তুমি খেতে পারো কিনা। পারবো পারবো, বলি বাবা পার করেগা, শ্রাবণ মাসে পার করেগা। বাবারে আর পাচ্ছি না, আর একটুখানি। পরের পানি যে আমার কি হবে আমি সেটা ভাবছি। এইটুকু করে তো, এইটুকু করে তোমায় কিন্তু সোজা পানি এসে দিয়েছি, 1 বোতল জল। ভাই জলের বোতল, জলটা খাওয়া সোজা ঠিক আছে, কিন্তু জলের কোয়ান্টিটিটা তো পেটের মধ্যে ঢোকানো সোজা না। আমার তো ছোট পেট, আমি তো সেই রকম মানে না। জলটা দাদা ঢেকুর উঠবে মনে হচ্ছে। বমি টমি করো না কেন আবার? বমি করলে তোমার গায়ে ফেলবো, আবার কি আছে, বালতি আজকে এই হয়ে যাবে। এই একবার জানো তো জলের বাজিকা লাগাতে গিয়ে 1 জার জল খেতে গিয়ে বমি করে ফেলেছিলাম। তুমি এখানে প্লিজ বমি করো না, গিয়ে বেসিনে করো বমি। ঢেকুরটা ওঠ না রে ভাই, টাইম হয়ে যাচ্ছে কিন্তু, টাইম দেইনি, তাহলে এতক্ষণ ধরে সবাই জল খেতে পারে। আরে বাবা একটু জল না, এইগুলো তো হলো না। না আমি দাঁড়া, এই তো এবার খেতে পারবো, এইগুলো তাহলে কি এবার পারবো। বাবা রে আরো বেরোচ্ছে। 1 নিমিষে খাওয়া হয়ে যায় এতটুকু জল। নেক্সট পানি যে কি হবে আমার, আমি এখন ভাবছি। দেখো ফ্রেন্ডসরা একদম শেষ করে ফেলেছি। হ্যাঁ আর পাচ্ছি না বোতল জল, আর পাচ্ছি না। আর 1 বোতল। বাবারে আমি যাচ্ছি, তুমি শেষ করো। হ্যাঁ আমি তো বাথরুম করে আসছি। বাবারে তো পেট খালি করে চলে এসেছি। বলো বলো বলো, আর বলতে পারছি না। হাঁপিয়ে গেছো? হাঁপাবো না। ঠিক আছে, এইটা চ্যালেঞ্জটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর এবার নেক্সট চ্যালেঞ্জ দেখা যাক কি হয়, তার জন্য ওয়েট করতে হবে। আর এই ভিডিওটা কিন্তু যেন পুরো দেখা হয়। চলো তাহলে সবাইকে আবার বলে দিই, এখানে বসতে হবে, দেখতে হবে, কারণ এই চ্যানেলে মজা হবে। টাটা, গুড নাইট। এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। নতুন চ্যানেলের পাশে থাকুন যাতে আরো এরকম ভিডিও আপনারা দিতে পারি।